নতুন রাঁধুনিদের এক্সপার্ট করে তুলতে এবং সংসারের খুঁটিনাটি কাজগুলোকে সহজ করে দেওয়ার জন্য আজকের আয়োজন। হ্যাঁ, আমি কিচেন টিপসের কথাই বলছি। চলুন তাহলে আজকের ব্লগটি উপভোগ করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক উইথ আনাদার নিউ ব্লগ উইথ সাইমা। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মনটাকে রিফ্রেশ করে দেওয়ার জন্য বেলকনিতে ছোটোখাটো এরকম একটা বাগান থাকলে কিন্তু মন্দ হয় না। তো আমার কাছে মনে হয় গাছের যত্ন নিতে নিতে মনটা কিন্তু নিমেষেই ভালো হয়ে যায়, আর নেক্সট যেই কাজগুলো শুরু হয় সংসারের সেগুলোর জন্য মনোযোগ চলে আসে। তো যাই হোক, আজকের প্রথম কিচেন টিপসটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এমন কোনো বাসা নেই যেখানে পলিথিন থাকে না। তো বাজার করতে গেলে কিন্তু কম বেশি সবার বাসাতেই পলিথিন আসে। তো আমরা অনেকেই যেখানে সেখানে পলিথিন রেখে দেই, তো দেখতে খারাপ দেখা যায়, বা কোথাও গুজে রেখে দিলে দেখতে খারাপ দেখা যায়। তো কিচেনটাকে একটু সুন্দর এবং পরিপাটি রাখার জন্য আমরা কিন্তু টিস্যু বক্সের খালি বক্সের ভিতরে পলিথিনগুলোকে আমরা রেখে দিতে পারি এবং আমাদের যখন প্রয়োজন হবে আমরা কিন্তু বের করে নিতে পারবো। তো এতে করে আমাদের কিচেনটা কিন্তু অনেক গুছালো থাকবে এবং পরিপাটি মনে হবে। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দ্বিতীয় যেই কিচেন টিপস, সেটা হচ্ছে রাঁধুনিদের, বিশেষ করে নতুন রাঁধুনিদের অনেক বেশি হেল্পফুল হবে আমি মনে করি। এই কিচেন টিপসটা প্রত্যেকেরই জানা উচিত যদি কিচেনটাকে চকচকে রাখতে চান। তো যাই হোক, টিস্যুর মধ্যে আমি কয়েক ফোঁটা নারিকেল তেল নিয়ে নিয়েছি আর সামান্য পেপসোডেন্ট নিয়ে নিলাম। এবার একটু ম্যাজিকটা দেখুন। তো আমি একটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, আর একটা আমি অফ ক্যামেরায় পরে পরিষ্কার করে নিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুইচের যে বোর্ড, এখানে কিন্তু প্রচুর ময়লা লেগে আছে এবং রান্নাঘরে এটা কমন সমস্যা, এরকম হবেই। আর সুইচ বোর্ডের এই তেলকাষ্টিগুলোকে সাবান পানি দিয়ে পরিষ্কার করাটা একটু ঝামেলারই হয়। তো এই সব ঝামেলা এড়াতেই আজকের টিপস। তো আমি 30 সেকেন্ড জাস্ট এখানে ওয়েট করেছি এই পেপসোডেন্ট লাগানোর পর। এরপর টিস্যুটাকে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে, মানে শুকনো জায়গা দিয়ে আপনার এটাকে মুছে নিতে হবে। আপনারা চাইলে কাপড় ইউজ করতে পারেন। তো আমি টিস্যুটা এই জন্যই ইউজ করতেছি, এই টিস্যুটাকে আমরা ব্যবহার করার পর একদম ফেলে দিতে পারবো। তো সামান্য এক টুকরা টিস্যু হলেই কিন্তু যথেষ্ট, আর কয়েক সেকেন্ডের মধ্যে এটা একদম চকচকে হয়ে যাবে, একদম নতুনের মতো হয়ে যাবে। সুইচ বোর্ড এরিয়াটা পানি এবং সাবানের মাধ্যমে পরিষ্কার না করাটাই ভালো, যেহেতু এটা কারেন্ট, মানে খুবই বিপজ্জনক একটা এরিয়া। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা শুকনাভাবে মুছে নিতে পারেন এবং পরিষ্কার করে নিতে পারেন, একদম ক্লিন হয়ে যাবে। আর মাসে একবার যদি এভাবে হালকাভাবে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু কখনোই কাশতে হবে না। তো এটা আমার নতুন বাসা এরকম নোংরা হয়েছিল, এগুলো আমি পরিষ্কার করে নিলাম। সাইম, কি করো? কি করতেছো তুমি? কি মুছো? কি মুছতেছো? বাবা, তুমি তো অনেক কাজ পারো। হ্যাঁ, অনেক কাজ পারো তুমি। ওঠো ওঠো ওঠো, আর কাজ করা লাগবে না, আর মাজতে হবে না। এখন ধোও, পানি দিয়ে ধোও। তোমাকে এত কাজ কেন করতে হয়? আম্মু কাজ করি না? আম্মু কোনো কাজই করি না? হইছে বাবা, ঠান্ডা লাগবে, এখন এগুলো রাখো। তো সন্ধ্যার সময় কিচেনে চলে আসলাম, শাক ভাজি করব আর ছোলা ভুনা করব সেজন্য। তো আমার ছেলেটা এদিকে দেখতেছি যে থালাবাটি সব নিয়ে এসে সে পরিষ্কার করা শুরু করে দিয়েছে। এগুলো সব পরিষ্কার, তারপরও আবার সে পরিষ্কার করতেছে, এই অবস্থা আর কি। এইদিকে আমার ছেলের তো কাজ শেষ হচ্ছে না, মানে একটার পর একটা সে বাটি নিয়ে আসতেছে, সবই পরিষ্কার বাটি, তারপরও সে আরও পরিষ্কার করতেছে, এই অবস্থা। তো আজকে ইচ্ছে হয়েছে মুড়ি বানিয়ে খাবো। তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে, তাই ছোলা দিয়ে আজকে নাস্তা করব। আর সাইমের বাবাকে বললাম চানাচুর নিয়ে আসার জন্য। সাইম, কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কিছু খাচ্ছ? চানা মুড়ি। তুমি কি খাচ্ছ? খাও। সাম চানা মুড়ি খায়। সামের চানাচুর বেশি মুড়ি কমের জন্য এটার নাম চানা মুড়ি, তাই না বাবা? তো আমরা চানা মুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। খোদা হাফেজ।